এই মুরগিটি ভুল করে তার নিজের ডিম ভেঙে ফেলল। পরে সে খুবই আফসোস করল। শুয়ে শুয়ে সে কাঁদছিল। তখন তার মালিক একটি ডিম নিয়ে আসলো, পাখির ডিম নিয়ে আসলো। পরে ওই ডিমটি মুরগিটি নিজের ডিম ভেবে কতটাই খুশি হলো। পরে এই ডিম থেকে একটি বাচ্চা বের হলো। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিন।